রাস্তা দিয়ে যেতে যেতে মানুষ মাথায় করে কত কিছুই না নিয়ে যায়। কখনো ঝুড়ি, কখনো বা বড় ব্যাগ, কখনো আবার আসবাবপত্র বা বড়জোর একটি সাইকেল। কিন্তু এবার যে দৃশ্য দেখা গেল তা একেবারে চমকে দেওয়ার মতন। ভাইরাল হওয়া এই ভিডিওতে দেখা যাচ্ছে এক যুবক মাথায় একটি আস্ত ফ্রিজ নিয়ে অবলীলাক্রমে সাইকেল চালাচ্ছে। রাস্তার এপাশ থেকে ওপাশে যাচ্ছে, আবার ভাব করছেন এমন যেন কিছুই হয়নি। অন্যদিকে কিন্তু মাথায় সেই ফ্রিজ তার রয়েছে। একেবারে দক্ষতার সঙ্গে সাইকেল চালাচ্ছেন তিনি। এই দৃশ্য এবার ভাইরাল হয়ে পড়েছে নেট মাধ্যমে। কেউ কেউ অবশ্য মন্তব্য করছেন এই ভিডিও মিথ্যে বা ভুয়ো। আবার কেউ কেউ লিখছেন মেক্সিকো বা নিউ ইয়র্ক শহরে এরম ধরনের দৃশ্য প্রায়ই দেখা যেতে পারে। যুবকের মাথার উপরে ওই ফ্রিজ আসল না নকল তা স্পষ্টভাবে বোঝা না গেলেও ইতিমধ্যে তার এই কাণ্ড কারখানা কিন্তু বেশ চর্চা এসে গিয়েছে সমাজ মাধ্যমে। যদিও এই ভিডিওর সত্যতা যাচাই করেনি এক ঝলকে। ব্যুরো রিপোর্ট, এক ঝলকে।